फ्रेंड्स, वेलकम टू माय चैनल अर्पितास किचन। আমি অর্পিতা। আজকে আমার রেসিপি চিকেন বিরিয়ানি। বিরিয়ানি কে না পছন্দ করে? হোটেল রেস্টুরেন্টে আমরা তো বিরিয়ানি হামেশাই খেয়ে থাকি, তবে সেই বিরিয়ানি খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়, আর এর টেস্ট কিন্তু হোটেল রেস্টুরেন্টের থেকে কোনো অংশেই কম হয় না। আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আমি এই বিরিয়ানিটা বানাচ্ছি। প্রথমে আমি বিরিয়ানির মশলাটা বানিয়ে নেব। মশলায় নিয়ে নিয়েছি 7-8টা দারচিনি স্টিক, ছোটো চামচের 1 চামচ লবঙ্গ, একটা স্টার অ্যানিস, একটা বড় এলাচ, ছোটো চামচের 1 চামচ ছোটো এলাচ, 1.5খানা ফুল জয়ত্রী, হাফ জায়ফল, কিছু গোলাপের পাপড়ি, ছোটো চামচের 1 চামচ গোলমরিচ, ছোটো চামচের 1 চামচ শাহজিরে, কাবাব চিনি নিয়েছি কয়েকটা, ছোটো চামচের 1 চামচ সামরিচ, ছোটো চামচের 1 চামচ গোটা ধনে, ছোটো চামচের 1 চামচ প্লেন জিরে আর একটা তেজপাতা। এগুলোকে শুকনো কড়ায় ড্রাই রোস্ট করে নিয়ে এর একটা পাউডার বানিয়ে নিয়েছি। তারপরে চালটাকে রেডি করে নেব। আমি 400 গ্রাম বাসমতি চাল নিয়ে নিয়েছি। চালটাকে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। তারপরে ডিমগুলো সিদ্ধ করে নেব। আমি 4টে ডিম নিয়ে নিয়েছি। কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জলের মধ্যে ডিমগুলোকে দিয়ে দিলাম। এখন মিডিয়াম ফ্লেমে ডিমগুলোকে 10 মিনিট মতো সিদ্ধ করে নেব। এদিকে দেখুন মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি 6টা। এই পেঁয়াজগুলোকে কেটে নেব। তারপরে আমি আদা রসুন ধনে পাতাটাকে কেটে নেব। নিয়ে নিয়েছি 1 ইঞ্চ মতো আদা, 3টে ছোট সাইজের রসুন আর কিছু ধনে পাতা। আদা রসুন ধনে পাতাটাকে কেটে নিয়েছি, আর 3টে মিডিয়াম সাইজের আলুকে 2 পিস করে কেটে নিয়েছি। আদা রসুনটাকে একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। দিয়ে দিলাম 7টা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এখন আমি এর একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে পেঁয়াজটাকে বেরেস্তা করে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন মিডিয়াম ফ্লেমে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব, তবে পেঁয়াজ যেন পুড়ে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটাকে একটা ছাঁচায় আমি তুলে নিলাম। এদিকে দেখুন চিকেন নিয়ে নিয়েছি 700 গ্রাম। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে এরকম বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এরপরে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম 200 গ্রাম টক দই। টক দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ কেওড়া জল, 1 টেবিল চামচ গোলাপ জল, 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম 1 টেবিল চামচ বিরিয়ানি মশলা। পেঁয়াজের বেরেস্তা যেটা বানিয়ে নিয়েছিলাম তার থেকে অর্ধেক রেখে দিয়ে অর্ধেকটা আমি দিয়ে দিলাম। আমি আদা রসুনের পেস্টটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই আদা রসুনের পেস্টটাকেও দিয়ে দিলাম। আবারও আদা রসুনের পেস্টটাকে ভালো করে চিকেনের সাথে মাখিয়ে দিলাম। তারপরে চিকেনটাকে ঢাকা দিয়ে আমি 2 ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। আপনারা চাইলে সারা রাতও চিকেনটাকে ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন। অপরদিকে চালটাও 1 ঘন্টা ভিজিয়ে রাখার পর দেখুন চালটা কতটা ফুলে লম্বা হয়ে গেছে। আমি এইবার ভাতটাকে করে নেব। গ্যাস অন করে একটা হাঁড়ি বসিয়ে দিয়ে হাঁড়িতে আমি অর্ধেকের বেশি জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ আর 1 টেবিল চামচ সাদা তেল। আপনারা সাদা তেলের বদলে ঘিও ইউজ করতে পারেন। এখন জলটাকে খুব ভালো করে গরম করে নেব। একটা এইরকম পরিষ্কার সাদা কাপড় নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 8-9 টুকরো দারচিনি, 8টা ছোট এলাচ আর 10-12টা লবঙ্গ। তারপরে এর একটা পুটুলি বানিয়ে নেব। অপরদিকে আমার হাঁড়ির জলটা ফুটে গেছে। জলের মধ্যে আমি ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। আর যে গরম মশলা পুঁটুলিটা বানিয়েছিলাম সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে হাঁড়ির ঢাকনাটা বন্ধ করে ভাতটাকে আমি 70% পর্যন্ত সিদ্ধ করে নেব। তবে একেবারে সিদ্ধ করা যাবে না, এটা দম বিরিয়ানি বানাবো, দমেও সিদ্ধ হবে, তাই 70% পর্যন্ত সিদ্ধ করে নিলেই চলবে। ভাতটা উতলে যাওয়ার পর লো ফ্লেমে 5 মিনিট ভাতটাকে ফুটিয়ে নিয়েছি।
এখন আমি ভাতটা ঠিকঠাক হয়েছে কিনা দেখে নেব। এইভাবে একটা ভাতকে টিপে দেখতে হবে। দেখুন ভাতটা মোটামুটি সিদ্ধ হয়েছে, খুব বেশি সিদ্ধ হয়নি, এখনো একটু চাল আছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। তারপরে ভাতের মধ্যে যে গরম মশলা পুঁটুলিটা আমি দিয়েছিলাম সেটাকে তুলে নিলাম। এখন আমি ভাতের ফ্যানটাকে ঝেড়ে নেব। আবারও গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে যে তেলে আমি বেরেস্তা ভেজেছিলাম সেই তেলেই আমি আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। তারপরে আলুগুলোকে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকেও তুলে নিলাম। এখন ওই তেলে আমি দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে নিয়েছি 5টা ছোট এলাচ, 5 টুকরো দারচিনি, 6টা লবঙ্গ আর একটা তেজপাতা। ফোড়নগুলো কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বের হলে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। তারপরে লো টু মিডিয়াম ফ্লেমে চিকেনটাকে 20 থেকে 25 মিনিট ঢাকা দিয়ে কষিয়ে নেব। এদিকে দেখুন একটা ছোট বাটিতে আমি হাফ কাপ মতো কুসুম গরম দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ কেওড়া জল, 2 টেবিল চামচ গোলাপ জল আর 2-3 ড্রপ মিঠা আতর। আর দিয়ে দিলাম সামান্য একটু কেশর। আপনারা কেশরের বদলে ফুড কালারও ইউজ করতে পারেন। অপরদিকে চিকেনটাকেও ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে চিকেনটা কড়াইয়ের নিচে লেগে পুড়ে যেতে পারে। চিকেনটাকে 15 মিনিট কষিয়ে নেওয়ার পর চিকেনের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ চিনি। যেহেতু টক দই দেওয়া আছে তাই টেস্টে ব্যালেন্স আনার জন্য চিনিটাকে অবশ্যই দিতে হবে। তারপরে আবারও ঢাকনা দিয়ে 5 মিনিট মতো চিকেনটাকে কষিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে আরও 5 মিনিট চিকেনটা কষিয়ে নেওয়ার পর দেখুন চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গেছে, চিকেন থেকে তেল একেবারে আলাদা হয়ে গেছে। এখন গ্যাসটাকে অফ করে দিলাম। এইবার আমি বিরিয়ানির জন্য ভাতটাকে রেডি করে নেব। একটা মুখ বড় হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। ঘিটাকে ভালো করে হাত দিয়ে হাঁড়ির চারিদিকে লাগিয়ে নিতে হবে। এইবার এই হাঁড়ির মধ্যে প্রথমে দিয়ে দিলাম ভাত, চিকেন দিয়ে দিলাম, দুধের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, পেঁয়াজের বেরেস্তা যেটা বানিয়ে রেখেছিলাম তার থেকে কিছুটা দিয়ে দিলাম। তারপরে আবারও ভাত দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, দুধের মিশ্রণটাও দিয়ে দিলাম কিছুটা, দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলু, সিদ্ধ করে রাখা ডিমগুলোও দিয়ে দিলাম, আরও ভাত দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, আবারও দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, আর বাকি যে দুধের মিশ্রণটা আছে সবটাই দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। ধনেপাতা কুচি যেগুলো আমি নিয়েছিলাম সেগুলোকেও দিয়ে দিলাম, তারপরে হাঁড়ির মুখটাকে একটু আটা মাখা দিয়ে সিল করে দেব।
অপর দিকে গ্যাস অন করে একটা পুরানো তাওয়া আমি আগে থেকে বসিয়ে রেখেছিলাম। তাওয়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এর উপরে বিরিয়ানির হাঁড়িটা বসিয়ে দিলাম। তারপরে লো টু মিডিয়াম ফ্লেমে 20 থেকে 30 মিনিট এটাকে আমি দমে বসিয়ে রেখে দেবো। ফিরে এলাম 30 মিনিট পর। আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে। আমি গ্যাসটাকে অফ করে দিলাম। তারপরে আরও 15 মিনিট এইভাবেই আমি এটাকে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আবারও ফিরে এলাম 15 মিনিট পর। হাঁড়িটাকে গ্যাসের উপর থেকে নামিয়ে নিলাম। তারপরে একটা ছুরি দিয়ে ঢাকনাটাকে আমি খুলে নেব। আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আপনারাও এইভাবে চিকেন বিরিয়ানি বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটায় যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে আমার রান্নার আপডেট সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব পরবর্তী রেসিপি নিয়ে। ধন্যবাদ।